ফুল উৎসবে মাতোয়ারা বন্দরনগরবাসী। ডিসি পার্কের তৃতীয়বারের মতো ফুল উৎসবে প্রতিদিনই ভিড় করছেন প্রায় 10,000 মানুষ। ছুটির দিনে তার রূপ নিবে কয়েক গুণ বেশি। ভালোবাসা দিবস ও পহেলা ফাল্গুন উপলক্ষে বাড়ানো হয়েছে ফুল উৎসবের কলরব। 6 ফেব্রুয়ারি গালা নাইট অনুষ্ঠিত হলেও উৎসব চলবে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। শেষ সময়ে এসে জমে উঠেছে চট্টগ্রামের ফুল উৎসব। প্রায় 1 মাস ধরে চলা এই ফুল উৎসবে হাজারো দর্শনার্থীর ভিড় লেগে আছে প্রতিদিনই। 126 প্রজাতির দেশি বিদেশি ফুলের সৌন্দর্যে মাতোয়ারা নগরবাসী। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষ। ছুটির দিনগুলোতে নগরীর সাগর তীরে কাঠটুলিতে অবস্থিত ডিসি পার্কের এই ফুলের রাজ্যে ভিড় প্রায় 50,000-এরও বেশি মানুষ। আছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপের মতো পরিচিত ফুল। শোভা পাচ্ছে পিটুনিয়া, গ্যারানিয়া, ব্রাসিকা কলির মতো বিদেশি ফুলও। ফুলের সাথে পরিচিত হতে আর নগরীর ক্লান্তি থেকে নগরবাসীকে মুক্তি দিতে দুবাইয়ের মিরাকল গার্ডেনের মতো প্রজাতির ও ময়ূরের বিশাল প্রতিকৃতিতে সাজানো হয়েছে পুরো ডিসি পার্ক। ধারাবাহিকতা বজায় রেখে চট্টগ্রাম জেলা প্রশাসনের তৃতীয়বারের এমন আয়োজনে বিমোহিত আগতরা। আসলে এটি মনোমুগ্ধকর একটি উদ্যোগ ছিল গতবারের ডিসি মহোদয়ের। আমরা আশাবাদী এবারও গতবার ছিল আরও সুন্দরভাবে এটি অনুষ্ঠিত হবে। লাখো ফুলের সমাহার আর সাগর পারে এমন মনোমুগ্ধ পরিবেশে সন্তুষ্ট অনেকেই। যে এত বড় একটা স্পেসকে নিয়ে উনি কনসাইন করে সাধারণ মানুষের জন্য এটা অবমুক্ত করে দিচ্ছে, এটা আসলে নিঃসন্দেহে একটা প্রশংসার দাবিদার। ভালোবাসা দিবসকে ঘিরে বাড়ানো হয়েছে ফুল উৎসবের সময়। থাকছে ফাগুন ও ভালোবাসা দিবসের বিশেষ আয়োজন। আমরা চাই প্রকৃতির সঙ্গে ফুলের সঙ্গে আমাদের আগামী প্রজন্মকে পরিচিত করাতে সুস্থ বিনোদনের জায়গা হিসেবে আমরা নিয়েছি। চট্টগ্রামে কিন্তু সাধারণ মানুষের যাওয়ার জায়গা খুব কম। এত বড় খোলা জায়গা আপনারা দেখেছেন যে আমাদের এটা কিন্তু 194 একর জায়গার উপরে প্রতিষ্ঠিত। এত বড় পরিসরে খোলা জায়গা এটাই আছে। এজন্য আমরা মনে করেছি জেলা প্রশাসনের উদ্যোগে একটা সুস্থ বিনোদনের জায়গা হিসেবে আমরা এই কার্যক্রমটা হাতে নিয়েছি। সরকারি খাস জমি দখলমুক্ত করে 2023 সালে প্রথমবারের মতো ফুল উৎসবের আয়োজন করে চট্টগ্রাম জেলা প্রশাসন। এবারের ফুল উৎসবে এ পর্যন্ত মোট দর্শনার্থীর সংখ্যা প্রায় 8.5 লাখ ছাড়িয়ে গেছে বলে দাবি প্রশাসনের।